আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে দেশি মুরগির মাংসের রেসিপিটি শেয়ার করব। মুরগির মাংস আমরা কম বেশি সবাই রান্না করতে জানি। আমার আজকের এই রেসিপিটি মূলত যারা নতুন রাঁধুনি তাদের জন্য। যারা নতুন রান্না শিখতেছি তারা হয়তো সঠিক পরিমাণটা বলতে পারি না, বা সঠিক পরিমাণটা না জানার কারণে মুরগির মাংসটা অত সুস্বাদু হয় না। তো আজকে মূলত এই রেসিপিটি তাদের জন্য। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যেন পরবর্তীতে আমি যে ভিডিওগুলো দিব ওগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। তো চলুন আমরা মূল রান্নায় চলে যাই। এখানে আমি একটি দেশি মুরগি নিয়েছি। এখানে 1 কেজির বেশি আছে। মুরগিটা আমি হাড়সহ নিয়েছি আর মুরগির চামড়াটাও নিয়েছি। আপনারা চাইলে চামড়াটা ফেলে দিতে পারেন। আমি এমনিতে চামড়া অত পছন্দ করি না, কিন্তু দেশি মুরগির চামড়া সহ রান্না করলে অনেক মজা হয়। মুরগির চামড়াটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর মুরগিটাও আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর নিয়েছি 2টি বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা আমি এভাবে কুচি করে নিয়েছি। আর নিয়েছি আদা বাটা, রসুন বাটা 2 চা চামচ করে। লবণ নিয়েছি 1.5 চা চামচ। মরিচের গুঁড়া নিয়েছি 2 চা চামচ। হলুদের গুঁড়া 1 চা চামচ। জিরা ধনিয়ার গুঁড়া 1 চা চামচ। আমার জিরা আর ধনিয়ার গুঁড়া একসাথে গুঁড়ো করা, এই জন্য আমি একসাথেই নিয়েছি, আপনারা আলাদা আলাদা করে নিতে পারেন। এই মশলাগুলো এখন আমি একটু পানি দিয়ে মিক্স করে নিব। এরপর আমাদের লাগবে টমেটো পেস্ট। আমি একটি টমেটোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি গরম মশলা। এখানে আমি 2টি তেজপাতা নিয়েছি, 5টি এলাচ আর দারচিনি 2 টুকরো নিয়েছি। মাঝারি সাইজের 2টি আলুকে আমি এভাবে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো 1/2 চা চামচ আর 1/2 চা চামচ দিব লবণ। এখন এটাকে ভালোভাবে মেখে আমি তেলে ফ্রাই করে নিব। এখানে আমি পরিমাণ মতো তেল নিলাম। এখন আলুগুলো দিয়ে দিব। আলুগুলো ভালোভাবে ভেজে নিব। তেলটা ভালোভাবে গরম হলে তারপর আলুগুলো দিবেন। আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা কি কি রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে বলবেন, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আলুগুলো ভালোভাবে ভেজে নেওয়া হলে আমি তুলে নিব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এখন আমি এই একই তেলে মাংসটা রান্না করব। আমি এখানে যে পরিমাণ তেল নিয়েছিলাম ওটাতে আমার মুরগি রান্নাটা হয়ে যাবে। আমি এখানে প্রায় 1 কাপের মতো তেল নিয়েছিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। এরপর দিয়ে দিব গরম মশলা। গরম মশলাগুলো আগেই দেওয়ার চেষ্টা করবেন, এতে পেঁয়াজের সাথে ভাজা হয়ে যায় এবং সুন্দর একটা স্মেল বের হয়। এখন দিয়ে দিব লবণ। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা।
এরপর একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিলাম টমেটো পেস্ট। এখন এই টমেটো পেস্টটা ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিব। এরপর দিয়ে দিব গুঁড়ো মশলার যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম ওই মিশ্রণটা। সামান্য একটু পানি অ্যাড করব। যে বাটিতে আমি মশলাটা তৈরি করেছিলাম ওই বাটিতে সামান্য একটু পানি দিয়ে নেড়েচেড়ে দিয়ে দিলাম। এরপর মশলাগুলো ভালোভাবে মিশিয়ে দিব। সামান্য পানি অ্যাড করব মশলাটা কষানোর জন্য। এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট কষিয়ে নিব মশলাটা। পাঁচ মিনিট পর আমার মশলাটা কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন উপরে তেল উঠে এসেছে, তার মানে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়েছে। এখন এর মধ্যে আমি মাংস দিয়ে দিব। মাংসটা দিয়ে আমি 10 থেকে 15 মিনিট কষিয়ে নিব যাতে মাংসর ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। মুরগিটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে সেদ্ধ করে নিব। আর যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিব। তাহলে দেখতে থাকুন। আর আপনাদের নতুন কোনো যদি রেসিপির প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব।